হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? তো এই কদিন ভিডিও আসছিল না আমার পড়াশুনোর চাপে আর পরীক্ষার জন্যে। তো চেষ্টা করবো এবার থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। তো আজকাল একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দুপুরের দিকে পড়ছিলাম আর হঠাৎ দেখি আকাশ ঘোর কালো করে এসেছে, মেঘলা হয়ে এসেছে, আরও উঠেছে প্রচণ্ড জোরে, দেখতে পাচ্ছেন। আর আমাদের বাড়ির তুলসী গাছগুলো দেখেছেন, প্রচণ্ড দুল ছিল আর বড়ও হয়ে গেছিলো। বেশ সুন্দর লাগছিলো তুলসী গাছগুলোকে দেখতে। আর এই যে আমি যে এখন রাগ করে দাঁড়িয়ে আছি, কারণ মেঘ ডাক বিদ্যুৎ চমকাচ্ছিল বলে মা বলছে ঘরে যা, তাই আমি এখানে রাগ করে দাঁড়িয়েছিলাম। দেখতে পাচ্ছেন প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে বাইরে। আর সকাল থেকে যা রোদ্দুর হচ্ছিল, মনেই হচ্ছিল না যে বৃষ্টি হবে, কিন্তু খবরে কাল বলেছিল যে বৃষ্টি হবে, তো খবরের মতেই মিলে গেল। আর অনেক দিন বাদ মানুষের গরমের পর একটু স্বস্তি মিলল। তো দেখতে পাচ্ছেন চারপাশের প্রকৃতিটা খুবই সুন্দর লাগছিল। আমার তো বৃষ্টি হলে খুবই মজা আসে।